হচ্ছে ডিপ ফ্রাই। শুরু হয়ে গেছে। আর এখানে এটা কি? আচ্ছা, এটা ওই সাইডগুলো, ওইগুলো সাইড হবে। আর এই যে লঙ্কা এখানে কাটলো কমপ্লিট। আবার সবাই দেখা হচ্ছে সেরকম। তাহলে চলে এসছে এখানে তো এই যে ফ্রাইড উইংসের ইয়েগুলো চলে এসছে। আর এইখানে পুরো একদম হাক্কা নুডলস একদম ফ্রাইড। আর চলে এসছে এখানে চপস্টিক্সও আছে, চপস্টিক্সে। আর এখানে বড় বড় উইংস, বস, জাস্ট ফ্রাইড বড় বড় উইংস। এটা ভাবা যায়? এই যে বড়, আরে আরে আমি উঠাতেই পারছি না। এই তো একটা খেলে বাস। এই যে সাইজটা খালি দেখো, সাইজটা খালি একটা উইংসের দেখো। এ তো একটা খেলেই জবরদস্ত। তো শুরু করে দিচ্ছি, খাওয়াটা শুরু হয়ে গেছে। এই যে কিরকম গো? উইংসটা মারো তো। এই যে এই উইংসটা, বস এইটা আরেকটা জিনিস আমি ফুড ব্লগ করি। এটা উইংস কিন্তু তোমার স্কিন শুদ্ধ ডাউনে টেস্ট পাবে না। হোটেলেও স্কিন শুদ্ধই থাকে, যে চায়না টাউনে যেখানে হোক এই স্কিন শুদ্ধ আছে বলে। এবার আরেকটা জিনিস হচ্ছে স্কিনে অনেক প্রোটিনও ইয়ে আছে। তেল কম, হ্যাঁ একদম নেই। এই যে, আর এটা তো তেল কম দিয়েই করা হয়, কেন বেশি চপচপে তেল দিয়ে সেটা আনহাইজেনিক ফর হেলথ, তাই তো। আর এখানে ফ্রাইড উইংস আছে। ফ্রাইড যেটা আছে এইটা একদম ইয়েতে ফ্রাইড, মরিচ টরিচ দিয়ে। দারুণ। হারি ফ্রাইড ফক নিয়ে এখান থেকে গম করছে, পুরো সারা ঘর বন্ধ হয়ে গেছে। আলাদা করে আর গোলমরিচ রাখবো, অনেকটা দিয়ে দিয়েছি। গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো হবে। দারুণ। ললিপপ করে খেয়েছিলাম সেদিকে, আর আজকে উইংসটা সঙ্গে যে সেটা প্লেন নুডলস, গাজর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর যেহেতু বাঁধাকপিটা খাই না খুব একটা, একদম লাইট ফ্রাইড। এটা এখানে আছে এই যে চিলিজ, এখানে ভর্তি আছে। 10 চিলি এখন অনেক দাম, 400 টাকা কিলো। বর্ষায় যেহেতু সব গাছটায় ডুবে গেছে, তো ততক্ষণে এইখানে খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। আর কি করতে হবে, একটা লাইক দিতে হবে, শেয়ার, কমেন্ট অলওয়েজ। তারপরে একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি। ততক্ষণ টাটা।